বাঙালির স্বপ্নের মেট্রো রেল, সেটা আসলেই অনেক সুন্দর। আমি আজকে প্রথম আসছি আর প্রথম উঠছি। স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। এটা 200 টাকার নোট, যেটা আমাদের বঙ্গবন্ধুর ছবি আছে, ওটার টাকাই নিতে চায় না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তুই জানে এটা? আরে এরা এখনো ঘুমাইতেছে। কে ঘুমাইতেছে? ওই মনে করেন যে আসলে বিমানের ড্রাইভারকে আমরা পাইলট বলি, তো ট্রেনের ড্রাইভারকে আমরা কি বলবো বলেন? আসসালামু আলাইকুম, চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে আমরা মেট্রো রেলে। তো এখন 6:44 বাজে। ফজরের নামাজ শেষ করে 10 মিনিট ব্রেক নিয়ে তারপর বের হয়েছি। সকালের তো প্রায় 6:40-এর দিকে বেরোছিলাম আমরা। 7:30, হ্যাঁ 7:30 নাগাদ অলরেডি দিয়াবাড়ির যে মেট্রো রেলের সেখানে চলে আসছি। আচ্ছা, মনে করেন যে আমরা এই সকালবেলা নামাজ পড়ে এসে উঠছি এখানে, ঠিক আছে? আর এরা এখনো ঘুমাইতেছে। কে ঘুমাইতেছে? ওই মনে করেন যে আসলে বিমানের ড্রাইভারকে আমরা পাইলট বলি, তো ট্রেনের ড্রাইভারকে আমরা কি বলবো বলেন? টেইলার? হ্যাঁ বলেন, টেইলার বলবো আমরা? না না, টেইলার তো দর্জিরা, যারা রিক্সাওয়ালারা, যখন আমরা যে রিক্সাওয়ালা বলি, ঠিক আছে? এখন আমাদের অপেক্ষা ছাড়া আর কিছুই নেই, আমাদের আরো 30 মিনিট অপেক্ষা করতে হবে। স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls. টিকিট সংখ্যা নির্বাচন করুন। এগিয়ে যেতে প্রয়োজনীয় টাকা প্রধান মেনুতে ফিরে যেতে বাতিল বাটনে ক্লিক করুন। 100 টাকা সিরা টাকা নাই। দেখুন সিরা টাকা 100 টাকাও নিতেছে না, 50 টাকাও নিতেছে না। সকাল সকাল মেশিনে তেল মারতেছে না, এই জন্য চলে আসলাম কাউন্টারে। তো বুথে কাটতে পারি নাই, এক তো লোক আমার টাকার সমস্যা, আমি জানি না কি সমস্যা। 200 টাকার নোট হয় নাই, তো এখন ম্যানুয়ালি কাটলাম। স্বপ্ন তো দেখেছি তোমার। নিবে না 200 টাকার নোট, যেটা আমাদের বঙ্গবন্ধুর ছবি আছে, ওটার টাকাই নিতে চায় না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তুই জানে এটা? খবর আছে। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। তো আমার এক ভাই ময়মনসিংহ থাকে, উনি পরীক্ষার জন্য আসছে। ভাইদের সাথে পরিচিত হয়ে ভাইদের ছোট শুভকামনা রইল। ফার্স্টে দাঁড়াইছি আমি, আর শেষ পর্যন্ত এটিএম বুথ থেকে তো টিকিট কাটতেই পারি নাই, মানে বুথ থেকে পরে ম্যানুয়ালি টিকিট কাটলাম। এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশনের নাম পল্লবী। সাময়িক অসুখ। একবার 19-20 নাই। দেন কার্ড, এটা হচ্ছে ট্রেনের কার্ড, এটা আমার ব্যাংকের কার্ড, এটাও ব্যাংকের। এই তিনটা একবারে সেম, একই সমান। বাঙালির স্বপ্নের মেট্রো রেল, সেটা আসলেই অনেক সুন্দর। আমি আজকে প্রথম আসছি আর প্রথম উঠছি, আর আমার নিজের যে এক্সপিরিয়েন্স সেটা আসলে অনেক ভালো। সবাই একটু দেখাই, সবাই অনেক ছবি তুলতেছে। আসল কথা কি, আপনারা সবাই এখানে ওটা এনজয় করতেছে। আমরাও নতুন না, এখানে যারা আছে প্রায় সবাই নতুন। সবাই ছবি, এই যে এক মুরব্বী কাকা আছে, উনিও ছবি তোলা নিয়ে ব্যস্ত। পল্লবী, দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ফাইনালি আমরা পল্লবী এসে পৌঁছালাম। আর আমার সাথে আমার এক সাবস্ক্রাইবার আছে। স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে Now you walking with your girls in front of me হেসে হেসে পিছে দেখে চলে গেলে